हेलो स्टूडेंट्स, वेलकम बैक टू माय चैनल। क्लास फाइव रायन मार्टिन प्रश्न विचित्र इंग्लिश पेपर्स आगे क्लास मॉडल क्वेश्चन पेपर वन सॉल्व कर आज के सॉल्व कर मॉडल क्वेश्चन पेपर टू। प्रथम पैसेज आज से पैसेज बुझे नेब, तपर क्वेश्चन आंसरगुल सॉल्व करब। सबटाई तुम्हें बुझिए देव, एक पैराग्राफ रही है सेटाओं तुम्हें लिखिए देव। तीडियो स्किप ना कर प्रथम के शेष पर्यंत देखो। जो भाव लगे तक चेषा लाइक कर शुरू कर नतुन चैनल सबसक्राइब कर रखो। और एर आगे भिडियोटार लिंक अपनी नीचे डिस्क्रिप्शन बक्स दिए देव, चाहिए से देखे देते पर इच्छा तुम्हारा प्लेलिस्टे पे जाए। विंगस सल्यूशन हमारे परिवेश चैप्टर वाइज क्वेश्चन आंसर रायन मार्टिन अन्न्य सब्जेक्टर सल्यूशन आर्ट बटरफ्लाई सल्यूशन चाहिए गए प्लेलिस्ट खुले गए इच्छा मत प्रयोग मत भिडियो तुम्हारा देखे नहीं। तो चले आज आज के भिडियो ये पैसेजा देवा पैसेजा ने विंगसर लेसन थ्री थे जो विंगसर लेसन थ्री तुम्हारे बुझिए तक ये पुरो गल्पटाई तुम्हारा बुझिए दिए। तुम्हारा जो पुरो गल्पर प्रयोजन है तुम्हें प्ले लिस्टे गए लेसन विंगसर प्ले लिस्टे गए लेसन थ्रीटे देखे नियो। और एन तो जेटुक पैसेज आज से तुम्हें बुझे दीची, तुम्हारा मन दिए शोनो। अनिमेष रीड्स इन क्लास सिक्स इन अ गवर्नमेंट स्कूल इन कोलकाता। अनिमेष क्लास सिक्स पढ़े कोथाय ना, कोलकाता एक सरकारी स्कूले। हि लिवस इन कोलकाता से कोलकाता थाके। हि लिवस विथ हिज पैरेंट्स एंड यांगर सिस्टर तानिया से कोलकाता तार बाबा मा और पैरेंट्स मैंने बाबा मा यांगर सिस्टर मैंने छोटो बोन तानिया संगे बास करे। अनिमेष इज बर्न एंड ब्रॉट अप इन कोलकाता। अनिमेष कोलकाता जन्मे और कोलकाता बड़ो हो। हि इज वेरी मच एक्सटम्ड टू द बिजी सिटी लाइफ अफ कोलकाता। से प्रचंड रकम अभ्यस्त कलकाता व्यस्त शहर जीवने एक्स्टम मैं अभ्यस्त। हाउएवर अनिमेष हेज रीड अबाउट पीपल लिविंग इन डिस्टेंस प्लेसेस अफ वेस्ट बेंगल। जदिव अनिमेष पश्चिम बांगलार प्रत्यंत अंचले समस्त मानुषरा बस कर तादेर सम्बन्धे पढ़ते भालोबाशे। He has read about Vishnupur. She Vishnupur sambandhe poreche. It is a historic semi-urban locality in the district of Bankura. Historic mane oitihasik, semi-urban mane adha nagori. Eta hocche Bankura jela, district mane jela. Eta hocche Bankura jelar ekti oitihasik adha nagori onchol. Animus is interested in painting pictures. Animus chobi aankteo bhalo bashe. He has also a great interest in knowing about the handicrafts of Bankura district. Tar এটা জানতে খুবই আগ্রহী, মানে সে এই সম্বন্ধে খুব আগ্রহী। সে বাঁকুড়া জেলার হস্তশিল্পের সম্বন্ধে জানতেও প্রচণ্ড রকমের আগ্রহী। হ্যান্ডিক্রাফট মানে হচ্ছে হস্তশিল্প। হি হ্যাজ রিড অ্যাবাউট টেরাকোটা হ্যান্ডিক্রাফটস অফ বাঁকুড়া। সে বাঁকুড়া টেরাকোটা হস্তশিল্প সম্বন্ধে পড়েছে। তো ওয়ার্ড টেরাকোটা মিন্স বার্নড ক্লে। টেরাকোটা এই শব্দটার মানে হচ্ছে বার্নড ক্লে অর্থাৎ পোড়া মাটি। इन बाकुड़ा डिस्ट्रिक्ट दे आर फोक आर्टिस्ट हू प्रोड्यूस टेराकोटा हैंडिक्राफ्ट्स। बाकुड़ा जिले फोक आर्टिस्ट मैं लोकशिल्पी आज जरा टेराकोटा हस्तशिल्प तैरी करे। द मोस्ट पॉपुलर इज द बाकुड़ा हॉर्स। और टेराकोटा हस्तशिल्पे जिसमें जिनगुल तैरिरा है तर मध्य सब बस प्रसिद्ध पपुलार मैं प्रसिद्ध जनप्रिय हो बाकुड़ा हॉर्स मैं बाकुड़ा घोड़ा। इन बाकुड़ा पाँचमुड़ा राजाग्राम सोनामुखी एंड हमीरपुर आर प्लेसेस व्हेयर टेराकोटा हॉर्सेस एंड एलिफेंट्स आर प्रोड्यूस्ड। बाँकुड़ा जिलार पाँचमुड़ा राजाग्राम सोनामुखी एंड हमीरपुर ये चारटे जायगा चारटे जायगाय टेराकोटा घोड़ा और हाथी तैरी करा है। हाउएवर इच प्लेस हैज इट्स लोकल स्टाइल। ये चारटे जायगार नाम तुम्हारा पढ़ले चारटे जायगे जिसमस्त बाँकुड़ार जिसमस्त घोड़ा और टेराकोटा घोड़ा और हाथी तैरि है ना प्रत्येक जायगार ही किन्तु निजस्व तादेर शिल्पर मध्य निजस्व आंचलिकता छुआ देखा जाए। पॉटर इज सेफ्ट आउट और पाँचमुड़ा स्टाइल इज कन्सिडार्ड द बेस्ट एंड द फाइनेस्ट अफ अल फोर टाइप्स। ये चारटे टाइप्सर नाम पढ़ले तुम्हारा कि पाँचमुड़ा राजाग्राम सोनामुखी हमीरपुर ये चारटे टाइपर घोड़ार हाथी तैरी है तर मध्य पाँचमुड़ा स्टाइल हे पाँचमुड़ा स्टाइले जो घोड़ा हाथी तैरि है से सबथे बस भलो ए सबथे बस सुंदर। बाँकुड़ा हॉर्स ओरिजिनल यूज्ड फर विलेज रिचुअल्स हेज नाउ गेन्ड ग्लोबल रिकग्निशन फर इट्स एलिगेंट एंड यूनिक पोस्टर एंड क्रेश। बाँकुड़ा हॉर्स बाँकुड़ार घोड़ा অরিজিনালি ইউজড ফর ভিলেজ রিচুয়ালস যেটা সাধারণভাবে গ্রামের কোনো রীতিরিওয়াজে ব্যবহার করা হয় এটা
হ্যাজ নাও গেন্ড, এখন সেটা অর্জন করেছে, গেন্ড মানে অর্জন করেছে গ্লোবাল রিকগনিশন মানে আন্তর্জাতিক স্বীকৃতি ফর ইটস এলিগেন্ট অ্যান্ড ইউনিক প্রসার অ্যান্ড গ্রেস, কিসের জন্য না এর সুন্দর আর অনন্য ভঙ্গিমার জন্য। তো এটাই হচ্ছে প্যাসেজটা, এরপর দেখি কোয়েশ্চেন আনসারে কী আছে। এই নাম্বার আছে দেখো আনসার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স, নিজের প্রশ্নগুলো উত্তর দাও। এই নাম্বারে আছে হোয়াট ডাজ দ্য ওয়ার্ড টেরাকোটা মিন, টেরাকোটা শব্দটির মানে কী লিখবে। দ্য ওয়ার্ড টেরাকোটা মিন্স বার্নড ক্লে, টেরাকোটা শব্দটির অর্থ হচ্ছে পোড়া মাটি। ওয়ার্ড শর্ট অফ আ প্লেস ইজ বিষ্ণুপুর, বিষ্ণুপুর কীরকম জায়গা, কেমন জায়গা, ইন হুইচ ডিস্ট্রিক্ট ইট ইজ সিচুয়েটেড, সিচুয়েটেড মানে অবস্থিত, এটি কোন জেলায় অবস্থিত লিখবে। বিষ্ণুপুর ইজ এ হিস্টোরিক সেমি আরবান লোকালিটি, বিষ্ণুপুর হলো একটি ঐতিহাসিক আধা নগরী অঞ্চল, এটি সিচুয়েটেড ইন বাঁকুড়া ডিস্ট্রিক্ট, এটি বাঁকুড়া জেলায় অবস্থিত। পরের প্রশ্নটা দেখো কি আছে, নাম্বার বি, নাম্বার বিতে আছে কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্সেস, নিচের বাক্যগুলি পূর্ণ করো সেন্টেন্সেস উইথ ইনফরমেশন ফ্রম দ্য টেক্সট, টেক্সট থেকে তথ্য নিয়ে নিজের যে বাক্যগুলো আছে সেগুলো সম্পূর্ণ করো। এই নাম্বার আছে দেখো অনিমেষ ইজ ভেরি মাচ অ্যাকোস্টম টু দ্য বিজি সিটি লাইফ অফ কলকাতা, অনিমেষ কলকাতার ব্যস্ত শহরে জীবনে খুবইভাবে অভ্যস্ত, প্রচণ্ডভাবে অভ্যস্ত। টেরাকোটা হর্সেস অ্যান্ড এলিফেন্টস আর প্রডিউসড ইন পাঁচমড়া রাজাগ্রামশ নামক অ্যান্ড হামিরপুর, টেরাকোটা হর্স মানে ঘোড়া আর হাতি তৈরি করা হয় পাঁচমড়া রাজাগ্রামশ নামক অ্যান্ড হামিরপুরে। এবার আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, দেখো নাম্বার টু ফিলিং দ্য ব্ল্যাঙ্কস উইথ সুইটেবল আর্টিকেলস, আর্টিকেল কী কী, এ অ্যান আর দি, এই বসিয়ে আমাদের এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তো দেখো লিটল গার্ল মানে ইজ আ স্মল গার্ল, এখানে এ কেন হয়েছে কারণ এটা এস আছে, এসটা কনসোনেন্ট তার আগে এ হয়। আর হু ওয়েন্ট টু সি আ যাত্রা উইথ হার প্যারেন্টস, যে তার বাবা মার সঙ্গে যাত্রা দেখতে গিয়েছিলো, এখানেও যে আছে কনসোনেন্ট আছে তাই তার আগে এ হয়েছে। নাম্বার থ্রি পুট দ্য আন্ডারলাইন্ড প্রোনাউন্স ইন দ্য অ্যাপ্রোপ্রিয়েট বক্সেস গিভেন বিলো, দেখো এই যে সেন্টেন্সগুলো রয়েছে সেখানে দুটো ওয়ার্ড দেখো আন্ডারলাইন করা রয়েছে, এটা ঠিকঠাক বক্সে আমাদেরকে লিখতে হবে। এখানে দেখো কি আছে, সৃজন হ্যাজ মেনি টয় কার, সৃজনের অনেক খেলনা গাড়ি আছে, হি ইজ পার্টিকুলারলি ফন্ড অফ দ্য টয় দ্য রেড কার, সে ওই রেড কারটার বেশি, রেড লাল গাড়িটার বেশি ভক্ত। নাম্বার বিতে আছে দ্য ওল্ড হাউস ইজ দিয়ার্স, পুরনো বাড়িটা তাদের। এবার বক্সে এটা আছে পার্সোনাল প্রোনাউন আর পজিটিভ প্রোনাউন, পার্সোনাল প্রোনাউনটা কি, পার্সোনাল প্রোনাউন হচ্ছে ব্যক্তিগত সর্বনাম, ব্যক্তিবাচক সর্বনাম, ব্যক্তিবাচক সর্বনাম মানে কোনো ব্যক্তি বা বস্তুর পরিবর্তে যেটা ব্যবহার করা হয়। পজিটিভ প্রোনাউন, পজিটিভ প্রোনাউনটা মানে হচ্ছে যখন কোনো জিনিসটা কারোর দখলে থাকা বলে তখন সেটা হয়ে যাবে পজিটিভ প্রোনাউন। যেমন দেখো যদি বলা হয় মিতা আমার বন্ধু, সে রোজ আমাদের বাড়িতে আসে, এখানে এই যে মিতা আমার বন্ধু সে রোজ আমাদের বাড়িতে আসে, এই সেটা ব্যবহার করা হয়েছে মিতার পরিবর্তে। তো মিতা আমার বন্ধু, মিতা রোজ আমার বাড়িতে আসে, মিতা রোজ আমাদের বাড়িতে না এসে আমি বলছি সে আমার বাড়িতে আসে। তো এখানে যে সে ব্যবহার করলাম মিতার পরিবর্তে ব্যক্তিবাচক সর্বনাম সে ব্যবহার করলাম, এটা হয়ে গেল পার্সোনাল প্রোনাউন। আবার পজিটিভ প্রোনাউন যদি বলি এই পেনটা আমার, তো এই যে আমার আমরা বল আমি বললাম, তো মানে আমার দখলে পেনটা আছে, আমার নিজের পেনটা, বা এই বাড়িটা তোমার তোমার, তাহলে এই বাড়িটা তোমার দখলে আছে। এই যে আমার তোমার, এই যে নিজের কোনো জিনিস সম্বন্ধে আমরা বলছি যে এটা আমার, ওটা তোমার, সেটা তার, তো এগুলো হয়ে যাবে পজিটিভ প্রোনাউন। তো এখানে বলা হয়েছে সে লাল গাড়িটার ভক্ত, তাই এখানে ব্যক্তিবাচক সর্বনামের সৃজনের পরিবর্তে ব্যবহার করা হয়েছে, তাই এটা হবে হয়ে যাবে পার্সোনাল প্রোনাউন। আবার এখানে বলছে পুরনো বাড়িটা তাদের, পুরনো বাড়িটা তাদের নিজস্ব, তাদের দখলে আছে, তারা তার মালিক, তো এখানে দেয়ার্সটা হয়ে যাবে সেজন্য পজিটিভ প্রোনাউন। নেক্সট রাইট আ প্যারাগ্রাফ অন মাই স্কুল, আমার মাই স্কুল সম্বন্ধে একটা অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে, এখানে পয়েন্টস সংকেত দেওয়া আছে, দেখো কি নেম অফ দ্য স্কুল, স্কুলের নাম, লোকেশন, এর ঠিকানা, টোটাল রুমস অ্যান্ড স্টুডেন্টস, কতগুলো রুম আছে, কতগুলো ছাত্রছাত্রী আছে, এনভায়রনমেন্ট, পরিবেশ, স্টুডেন্ট টিচার রিলেশনশিপ, ছাত্র শিক্ষক সম্পর্ক, আর গেমস অ্যান্ড অ্যাক্টিভিটিস, সেখানে খেলা আর কাজকর্ম। এখানে তোমরা নিজেদের স্কুলের নাম লিখবে, তোমরা আই এম আ স্টুডেন্ট অফ আমরাই হাই স্কুল, আমি একটা স্কুলের নাম লিখে নিয়েছি, আমি আমরাই হাই স্কুলের অ্যাজ এ স্টুডেন্ট, ইট ইজ সিচুয়েটেড অ্যাট আমরাই ইন দুর্গাপুর, এটি দুর্গাপুরের আমরাই অবস্থিত, দ্য স্কুল ইজ রিয়েলি বিগ উইথ মোর দ্যান
1000 স্টুডেন্টস অ্যান্ড 35 স্টাফ অ্যান্ড টিচার্স। এই স্কুলটা সত্যি খুব বড়। আর এখানে কি আছে, 1000টার বেশি স্টুডেন্টস আছে, ছাত্রছাত্রী আছে, অ্যান্ড 35 স্টাফ আছে, 35 স্টাফ অ্যান্ড টিচার্স আছে, মানে 35 জন কর্মী আর শিক্ষক শিক্ষিকা আছেন। আওয়ার স্কুল হ্যাজ 26 রুমস। আমাদের স্কুলে 26টা রুম রয়েছে। ইট অলসো হ্যাজ আ বিউটিফুল প্লেগ্রাউন্ড অ্যান্ড আ লার্জ ল্যাবরেটরি। আমাদের স্কুলে রয়েছে একটি খুব সুন্দর খেলার মাঠ আর একটা বড় ল্যাবরেটরি, মানে গবেষণাগার। ইন আওয়ার স্কুল, আমাদের স্কুলে দেয়ার ইজ অ্যান অ্যামেজিং এনভায়রনমেন্ট ফর লার্নিং। আমাদের স্কুলে খুব সুন্দর একটা পড়াশোনার পরিবেশ রয়েছে। আওয়ার টিচার আর অলসো ভেরি গুড, ফ্রেন্ডলি অ্যান্ড হেল্পফুল। আমাদের শিক্ষক শিক্ষিকারা খুব ভালো, খুব বন্ধুত্বপূর্ণ এবং খুব সাহায্যকারী, খুব সাহায্য করেন আমাদের। আই লাভ মাই স্কুল ভেরি মাচ, আমি আমার স্কুলকে খুব ভালোবাসি। তো এটাই ছিল ব্যাপারটা সলিউশন। যদি ভিডিওটি ভালো লেগেছে তো প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, বন্ধুর সঙ্গে শেয়ার করে দিলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে ভিডিও করে প্রেস করে দেয়। এখন নেক্সট ভিডিও অর্থাৎ মডেল কোয়েশ্চেন পেপার 3 আপলোড করে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যাবে।